হেটারোসাইক্লিক কেমিস্ট্রির লেকচার 1 এ আমরা হেটারোসাইক্লিক কম্পাউন্ড কি এবং এর নামকরণ কিভাবে করতে হয় তাছাড়া ইম্পর্টেন্সটাও আমরা দেখে নিয়েছিলাম। এখন এই লেকচারে আমরা স্পেসিফিক ভাবে হেটারোসাইক্লিক কম্পাউন্ড নিয়ে ডিসকাস করব। যেমন শুরুতে আমরা দেখি পাইরোল। পাইরোলের 4টা কার্বন রয়েছে, এটা টোটাল একটা 5 মেম্বারড রিং এবং একটা নাইট্রোজেন রয়েছে যাকে আমরা হেটারো অ্যাটম বলি। এবং এই নাইট্রোজেনের মধ্যে রয়েছে একটা লোন পেয়ার, যে লোন পেয়ার এর অ্যারোমেটিক বৈশিষ্ট্যে ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। এখন আমরা একটু দেখে নেই এই পাইরোলের আরো 2টা নাম আছে। একটা হচ্ছে সিস্টেমেটিক নেম অ্যাজোল। অ্যাজোল কোত্থেকে আসে? যেহেতু এর মধ্যে হেটারো অ্যাটম হিসেবে রয়েছে নাইট্রোজেন, তাই নাম হবে অ্যাজা প্লাস 5 মেম্বার রিং হওয়ার কারণে মূল শব্দ হবে ওল। আর যেহেতু এটা কমপ্লিটলি একটা আনস্যাচুরেটেড কম্পাউন্ড, তাই হবে ই অ্যাজোল, এটা বাদ যাবে ভাওয়েল ভাওয়েল নিয়ম অনুসারে। তাছাড়া এটার আরেকটা নাম রয়েছে ইমিডোল। ইমিডোল। ওকে, তো এবার একটু খেয়াল করি এই পাইরোল রিংটা কিন্তু এটা একটা অ্যারোমেটিক কম্পাউন্ড। অ্যারোমেটিক কম্পাউন্ড হওয়ার জন্য যে সমস্ত বৈশিষ্ট্য রয়েছে, যেমন যৌগটাকে হতে হবে সাইক্লিক, প্রত্যেকটা অ্যাটমে রিং এর মধ্যে অবস্থিত প্রত্যেকটা অ্যাটমে আনহাইব্রিডাইজড পি অরবিটাল থাকতে হবে এবং এতে করে দেখা যাবে প্রত্যেকটা মেম্বার, প্রত্যেকটা অ্যাটম sp2 হাইব্রিডাইজড হবে এবং এতে করে যৌগটা হয়ে যাবে প্লেনার। এবং সেই সাথে এই পাই ইলেকট্রনের সংখ্যা হতে হবে 4n+2। আমরা এই আকারে যাতে পাই ইলেকট্রনগুলোকে প্রকাশ করতে পারি যখন n হবে এনি ইন্টিজার 0 1 2 3 এরকম ভাবে। এটাকে আমরা হাকেল তত্ত্ব বলি, যার নাম এই হাকেলের নামানুসারে যার নামকরণ করা হয়েছে। তো আমরা খেয়াল করি এর মধ্যে 6টা পাই ইলেকট্রন আছে, এটা অ্যারোমেটিক, প্রত্যেকটা অ্যাটমের হাইব্রিডাইজেশন সংকরণ sp2 এবং এটা একটা প্লেনার মলিকিউল। এখন এই লোন পেয়ার যেটা রয়েছে এটা কিন্তু অ্যারোমেটিক রিং এর আমাদের যে রেজোন্যান্স রয়েছে 360 ডিগ্রি রেজোন্যান্স, সেই রেজোন্যান্সে পার্টিসিপেট করে। এবং আরেকটা বিষয় ইম্পর্টেন্ট যে পাইরোলে কিন্তু আমরা যদি নাম্বার অফ পাই ইলেকট্রনস পার রিং হিসেবে আমরা চিন্তা করি, পার রিং এ নাম্বার অফ পাই ইলেকট্রন কিন্তু পাইরোলের বেশি। বেনজিন থেকে পাইরোলে পাই ইলেকট্রনের ডেনসিটি বেশি। বেশি হওয়ার কারণে দেখা যায় ইলেকট্রোফাইল এসে এই আমাদের ইলেকট্রন ক্লাউডকে খুব সহজেই অ্যাটাক করতে পারে। এতে করে ইলেকট্রোফিলিক অ্যারোমেটিক সাবস্টিটিউশন সহজ হয় এবং নিউক্লিওফাইল যারা কিনা নেগেটিভ চার্জযুক্ত তাদের অ্যাটাকটা কমে যায়, অর্থাৎ নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন কঠিন হয়ে যায়। এখন আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, যখন আমরা প্রোটন নিউক্লিয়ার ম্যাগনেটিক রেজোন্যান্সের স্পেকট্রামটা দেখি সেখান থেকে দেখা যায় নাইট্রোজেনের 2 এবং 3 নম্বর পজিশনে যে 2টা প্রোটন রয়েছে তাদের প্রকৃতি আলাদা, তাদের ক্যারেক্টার আলাদা। একটার স্পেকট্রোস্কোপিক ভ্যালু আসে 6.2 আর একটা হচ্ছে 6.5। এ থেকে বোঝা যাচ্ছে যে এদের সাবস্টিটিউশন আলাদা হবে। যখন পাইরোলের সাবস্টিটিউশন বিক্রিয়া হবে তখন একটা আগে যাবে আর একটা পরে যাবে। এটা আমরা খেয়াল করব, যেরকম 2 সাবস্টিটিউশনটা ভালো হয় 3 সাবস্টিটিউশনের তুলনায়, এটা একটু পরে ডিসকাশনে আসবে। তাছাড়া আমরা যেটা নিয়ে ডিসকাস করতেছিলাম যে পাইরোলের বেশি, স্টেবিলিটি কম, রিঅ্যাক্টিভিটি বেশি, ঠিক আছে? যেমন বেনজিনের যে রেজোন্যান্স স্টেবিলাইজেশন এনার্জি ওটা ছিল 36 কিলো ক্যালোরি পার মোল, কিন্তু দেখা যাচ্ছে পাইরোলের সেই ভ্যালুটা 21 কিলো ক্যালোরি পার মোল, তার মানে কিন্তু 15 কিলো ক্যালোরি কম রেজোন্যান্স স্টেবিলাইজেশন। তো যেহেতু স্টেবিলাইজেশন কম তাই এর রিঅ্যাক্টিভিটি বেশি, এটা তাড়াতাড়ি বিক্রিয়া করতে জানে। ওকে, এখন পাইরোল অ্যারোমেটিক, এটার প্রত্যেকটা অ্যারোমেটিক যৌগের মধ্যে কিছু রেজোন্যান্স কন্ট্রিবিউটর থাকে যাদেরকে প্রত্যেকটাকে আমরা বলি ক্যানোনিক্যাল স্ট্রাকচার বা রেজোনেটিং স্ট্রাকচার। এখন দেখা যাচ্ছে যে এই লোন পেয়ার সে একটা হাতের মধ্যে 2টা পরমাণুর মাঝখানে শেয়ার করতে পারে। তখন এই হাত চলে যাবে এই কর্নারে, আবার এই কর্নার থেকে ইলেকট্রন আসবে হাতে, হাত থেকে যাবে কর্নারে, আবারও এই কর্নার থেকে আসবে হাতে এবং এই হাত থেকে যাবে কর্নারে। এরকম ভাবে এটা কিন্তু ঘুরতে থাকবে, ঠিক আছে? এই হাত থেকে যাবে কর্নারে। ঠিক এইভাবে ইলেকট্রন সমূহ ডিলোকালাইজড অবস্থায় থাকে এবং দেখা যাচ্ছে এর কিন্তু বেশ অনেকগুলো রেজোনেটিং
স্ট্রাকচার রয়েছে। সুতরাং অ্যারোমেটিক হিসেবে এটা কিন্তু বেশ ভালো একটা যৌগ। এর অ্যারোমেটিক বৈশিষ্ট্য বেশ ভালোই রয়েছে। এবং এই যে 6টা পাই ইলেকট্রন রয়েছে, এই 6টা কিন্তু পুরো 360 ডিগ্রি রেজোন্যান্স, এটা কমপ্লিট রেজোন্যান্সের মধ্যে থাকে। এবং এই নাইট্রোজেনের সংকরায়ন এটা হবে sp2, যেহেতু এই লোন পেয়ারটা আর সংকরায়িত অবস্থায় নাই, অসংকরিত অবস্থায় চলে গেছে, তাই বলতে পারতেছি যে এই নাইট্রোজেনের সংকরায়ন sp2। ওকে, এখন আমরা খেয়াল করি এই পাইরোলকে আমরা কিভাবে সিনথেসাইজ করব, কিভাবে তৈরি করব। আমরা এখানে 3টা কমন সিনথেটিক পাথওয়ে উল্লেখ করলাম, 1 2 এবং 3। স্পেশাল আরেকটা সিনথেসিস প্রসেস, সেটা হচ্ছে পাল নর সিনথেসিস। এটা খুবই ইম্পর্টেন্ট বেশ কয়েক ধরনের যৌগ তৈরির জন্য। তো ওইটা আমরা একটু পরে বিস্তারিতভাবে আলোচনা করব। এখন কমন সিনথেটিক পাথওয়ে, যেটা কিনা জাস্ট পাইরোলের জন্য, এটা আমরা দেখে নিই। যেমন আমরা অ্যাসিটিলিন যদি 2 মোল নেই এবং অ্যামোনিয়া যদি আমরা 1 মোল নেই, অর্থাৎ এইভাবে 2:1 রেশিওতে যদি আমরা এদেরকে মিশ্রিত করে আবদ্ধ পাত্রে উত্তপ্ত করি অনেক বেশি তাপমাত্রায়, তখন দেখা যায় যে পাইরোল তৈরি হয়। দ্বিতীয়ত সাকসিমাইড। সাকসিমাইড এটাকে যখন আমরা জিঙ্কের উপস্থিতিতে উত্তপ্ত করব, তখন পাইরোল তৈরি হবে এবং জিঙ্ক অক্সাইড তৈরি হবে। আমরা জানি জিঙ্কের অক্সিজেনের প্রতি বেশ ভালো রকমের অ্যাফিনিটি রয়েছে, ঠিক আছে? সেই অ্যাফিনিটি থেকেই সে অক্সিজেনকে বের করে নিয়ে যাবে। বের করে নিয়ে গেলে শুধুমাত্র এই পাইরোল রিংটাই থাকবে এবং এটার একটা মেটাবলিক একটা ইন্টারমিডিয়েট কম্পাউন্ড তৈরি হয়। যেমন আমরা জানি যে সমস্ত জায়গাতে কিটোন গ্রুপ থাকবে সেখানে ইনল তৈরি হয় টটোমারিজমের মাধ্যমে। তো এই টটোমারিজমের মাধ্যমে যখন ইনল তৈরি হয়, এই ইনল ফরমেশনেই জিঙ্কটা যে অ্যাটাক করে এবং সেখান থেকে অক্সিজেন বের করে নিয়ে যায়, শুধুমাত্র থাকে হাইড্রোজেন, এবং এর মাধ্যমেই পাইরোল তৈরি হয়। এবং সাকসেনিক ডাইঅ্যালডিহাইড থেকেও তৈরি করা যায় সাকসেনিক অ্যাসিড। এটাকে যখন আমরা বিজারিত করি, তখন মানে মাইল্ড রিডাকশন যখন আমরা করি, তখন সাকসেনিক ডাইঅ্যালডিহাইড তৈরি হয়। আমরা জানি অ্যালডিহাইড এটা কিন্তু কিটো ইনল টটোমারিজমের মাধ্যমে ইনল তৈরি করবে, ঠিক আছে? এখন ডাই অল তৈরি করবে, সেখান থেকে আমরা অ্যামোনিয়ার সাথে বিক্রিয়ায় তৈরি করতে পারবো পাইরোল। এরপর চলে আসা যাক আমাদের ইম্পর্টেন্ট বিক্রিয়া পাল নর সিনথেসিসে। আমি এই ছবিগুলো উইকিপিডিয়া থেকে নিয়েছি, কারোর যদি বিস্তারিত পড়ার থাকে তাহলে উইকিপিডিয়াতে সার্চ করলেই হবে, সেখানে বিস্তারিতভাবে উল্লেখ করা আছে। এখন এটা এমন একটা সিনথেটিক পাথওয়ে যার মাধ্যমে আমরা 5 মেম্বার্ড হেটারোসাইক্লিক রিং ফর্ম করতে পারবো। তাছাড়া এর যে সমস্ত ডেরিভেটিভ রয়েছে সেই ডেরিভেটিভগুলো আমরা তৈরি করতে পারবো, ঠিক আছে? এই 5 মেম্বার্ডের মধ্যে রয়েছে ফিউরান, রয়েছে পাইরোল এবং থায়োফিন। যখন আমরা 1,4 ডাইকিটোনকে 1,4 ডাইকিটোন এটাকে যদি আমরা 1 ধরি, এটা হবে 4। 1 এবং 4 নম্বর পজিশনে দুটো কিটোন গ্রুপ রয়েছে। এই যৌগটাকে আমরা যখন অ্যাসিডিক হাইড্রোলাইসিস করব, অ্যাসিডিক ইয়াতে যখন আমরা এটাকে উত্তপ্ত করব, তখন ফিউরান তৈরি হবে। এবং যখন আমরা অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া দিব, তখন পাইরোল তৈরি হবে। এবং যদি প্রাইমারি অ্যামিনের সাথে বিক্রিয়া দিই, তাহলে সাবস্টিটিউটেড অ্যামিন তৈরি হবে। তাছাড়া আর এর বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে এটা হতে পারে হাইড্রোজেন, হতে পারে যে কোনো অ্যালকাইল মূলক, হতে পারে অ্যারাইল মূলক। আচ্ছা, তাছাড়া বিভিন্ন রকম হতে পারে আর এর ভ্যালুটা। এতে করে কিন্তু আমরা বিভিন্ন রকম সাবস্টিটিউটেড পাইরোল তৈরি করতে পারবো। সুতরাং এটা একটা ভার্সাটাইল বিক্রিয়া, এটা আমরা একটু পরে খেয়াল করব। তাছাড়া থায়োফিন যখন আমরা তৈরি করতে চাইবো, তখন আমরা P4S10 এর সাথে বিক্রিয়া দিব। দেখা যাক কিভাবে আমরা পালনোর সিনথেসিসের মাধ্যমে পাইরোল তৈরি করি। এই পাইরোল তৈরির বিক্রিয়াটা আমরা বিস্তারিতভাবে উপস্থাপন করলাম, আর বাকি দুইটার মেকানিজম আমরা স্ব রেসপেক্টিভ স্লাইডে, রেসপেক্টিভ লেকচারে আমরা সেগুলো উপস্থাপন করব। এখন আমরা খেয়াল করি যে কিভাবে এই পালনোর সিনথেসিসের মাধ্যমে এই পাইরোল তৈরি করা যায়। খেয়াল করা যাক, এক্ষেত্রে আমরা অ্যামোনিয়াকে ব্যবহার করছি, তাছাড়া 1 ডিগ্রি অ্যামিনকেও আমরা ব্যবহার করছি সাবস্টিটিউটেড পাইরোল তৈরি করার জন্য। আমরা জানি অ্যামিন সমূহ এদের মধ্যে ইলেকট্রন রয়েছে, আর ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জ যুক্ত। এই নেগেটিভ চার্জ পজিটিভ সেন্টারকে আকর্ষণ করে, অর্থাৎ নিউক্লিয়াসের প্রতি এর আকর্ষণ রয়েছে, তাই এটাকে বলা হয় নিউক্লিওফাইল। এই নিউক্লিওফাইল যে যখন অ্যাটাক করে, তখন এটাকে আমরা নিউক্লিওফিলিক অ্যাটাক বলি।
এই নিউক্লিওফিলিক অ্যাটাক হয় ইলেকট্রোফিলিক সেন্টারে। আচ্ছা, যখনই এই নিউক্লিওফাইল এসে অ্যাটাক করলো তখন একটা সাবস্টিটিউশন হবে। ঠিক আছে, এটাকে আমরা নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন বলবো। এখন খেয়াল করা যাক, যখনই নাইট্রোজেন এই কার্বনের সাথে বাইন্ডিং করলো, বন্ড ফর্ম করলো, তখন এই নাইট্রোজেনের হাত হয়ে গেল 4টা। যেহেতু এটার হাত 4টা হওয়া পসিবল না, তাই এটা পজিটিভ চার্জ যুক্ত হয়ে যায় এবং এই পজিটিভ চার্জকে নিউট্রালাইজ করার জন্য একটা হাইড্রোজেনকে সে বের করে দিবে এবং নাইট্রোজেন হাইড্রোজেনের বন্ধনজোড় ইলেকট্রনগুলোকে নিজের কাছে নিয়ে আসবে, নিয়ে এসে এটাকে লোন পেয়ার বা নন বন্ডিং অরবিটালে শেয়ার করবে। আমি আবারও বলি, এই নন বন্ডিং অরবিটালটা যেহেতু বন্ডিং মলিকিউলার অরবিটালে যায়, তাই স্টেবিলিটিকে রক্ষা করার জন্য বন্ডিং মলিকিউলার অরবিটালের এক জোড়া ইলেকট্রনকে সে আবারও নন বন্ডিং লোন পেয়ারে পাঠিয়ে দিবে। তো এখন আবারও লোন পেয়ার তৈরি হয়েছে। এই লোন পেয়ার যে সে নিজে যেহেতু একটা নিউক্লিওফাইল, সেই ইলেকট্রোফিলিক সেন্টারে আবারও অ্যাটাক করবে, যেহেতু আরেকটা সেন্টার আছে। তো ওই সেন্টারে যখন অ্যাটাক করবে তখন এই নাইট্রোজেন সেম মেকানিজমের মাধ্যমেই কিন্তু এই কার্বনের সাথেও আরেকটা বন্ধন তৈরি করবে। সেই সাথে দেখা যাচ্ছে এই অক্সিজেন সে নেগেটিভ হয়ে গেছিল, এই H+ কে গ্রহণ করে সে হাইড্রোক্সিল হয়েছে, সেম ভাবে এই অক্সিজেনটাও হাইড্রোক্সিল ফর্ম করবে। তো এই পর্যায়ে এসে আমরা একটু থেমে যাই, কারণ এখানে চিন্তা করার কিছু বিষয় রয়েছে আমাদের। দেখা যাচ্ছে একটা 5 মেম্বার্ড রিং তৈরি হয়েছে এবং এই 5 মেম্বার্ড রিং, এটা এই পর্যন্ত দেখা যাচ্ছে এটা অ্যালিফ্যাটিক। কিন্তু এইখানে আমাদের পরবর্তী একটা বিষয় চিন্তা করতে হয় যে এই রিঅ্যাকশনটা স্বতঃস্ফূর্তভাবে হয়, স্পন্টানিয়াসলি রিঅ্যাকশনটা হয়। এখান থেকে পানি বের হয়ে যায়, পানি বের হয়ে অ্যালিফ্যাটিক রিংটা অ্যারোমেটিক হয়ে যায়। যদি কোনো রিং, যদি কোনো যৌগ, যদি কোনো কম্পাউন্ড অ্যারোমেটিক হতে পারে, হওয়ার যদি কোনো সুযোগ থাকে, তাহলে সে যেভাবেই হোক সে অ্যারোমেটিক হবে। কারণটা কি? কারণ অ্যারোমেটিক যৌগ অনেক বেশি স্টেবল। এই স্টেবিলিটি লাভ করার জন্যই দেখা যায় যৌগসমূহ যে কোনো ওয়েতেই সে অ্যারোমেটিক হয়ে যায় এবং তার যা যা করা দরকার সে সব কিছুই করে। দেখা যায় এই দুইটা আমরা ফাংশনাল গ্রুপকে, এই দুইটা গ্রুপকে যখন আমরা বের করে দিব তখন একটা করে হাত খালি হবে এবং এখানে একটা বন্ড তৈরি হবে। এই দুটা গ্রুপকে যখন আমরা বের করে দিব তখন এখানে নতুন একটা বন্ড তৈরি হবে। তো এর মাধ্যমেই কিন্তু এই যৌগটা অ্যারোমেটিক বৈশিষ্ট্য লাভ করে। তো এই হচ্ছে পালনোর সিনথেসিসের মেকানিজম। আমরা একটু খেয়াল করি, এই রিঅ্যাকশনটা খুবই ভার্সাটাইল। আচ্ছা, আমরা যদি আবার একটু রিপিট করে দিই, দেখা যাবে এইখানে নিউক্লিওফিলিক যে নাইট্রোজেন রয়েছে সেটা ইলেকট্রোফিলিক সেন্টারে যে অ্যাটাক করে, এই অ্যাটাকের মাধ্যমে নতুন করে বন্ধন তৈরি হয়। যেহেতু দুইটা ইলেকট্রোফিলিক সেন্টার রয়েছে, তাই এই নিউক্লিওফাইলটা দুইবার অ্যাটাক করবে। দুইবার অ্যাটাক করার মাধ্যমে সে এই সাইক্লিক, দেখা যাচ্ছে এই কি বলে, চেইন স্ট্রাকচারটাকে সে রিং স্ট্রাকচারে কনভার্ট করে। ওকে, তো এটা একটা ভার্সাটাইল রিঅ্যাকশন। এখানে দেখা যাচ্ছে এক্স হতে পারে নাইট্রোজেন, অক্সিজেন, সালফার, তাছাড়া আর ওয়ান হতে পারে কি দেওয়া আছে, যদি ইয়ে হয় পাইরল হয়, আর1 হতে পারে হাইড্রোজেন, হতে পারে অ্যারাইল, হতে পারে অ্যালকাইল। তাছাড়া অ্যামিনো গ্রুপ থাকাও কিন্তু সম্ভব। ঠিক আছে, আমরা যদি হাইড্রোজেনকে নিয়ে বিক্রিয়াটা করি তাহলে কিন্তু এই ক্ষেত্রে অ্যামিন থাকতে পারে। ঠিক আছে, তাছাড়া হাইড্রোক্সিল। আমরা যদি অক্সাইন যৌগ নিয়ে বিক্রিয়া করি NH2 সাথে এখানে OH, তাহলে কিন্তু আমরা এই পাইরোলের মধ্যে অটোমেটিক ভাবে আমরা হাইড্রোক্সিলকে ইনক্লুড করতে পারবো সিনথেসিস করার সময়। ওকে, তাছাড়া R2 এবং R5 এটা হতে পারে হাইড্রোজেন, হতে পারে অ্যারাইল, হতে পারে অ্যালকাইল। তাছাড়া R3 এবং R4 হাইড্রোজেন, অ্যালকাইল, অ্যারাইল, ইভেন এস্টার গ্রুপ হওয়াও পসিবল। তাছাড়া সুতরাং দেখা যাচ্ছে যে এই বিক্রিয়ার মাধ্যমে আমরা নানান ধরনের 5 মেম্বার রিং তৈরি করতে পারি। এবার চলে আসি পাইরোলের প্রপার্টিসে। পাইরোল তার অ্যাসিডিক নেচার রয়েছে, আবার বেসিক নেচারও রয়েছে। এইখানে সে বেসিক কম্পাউন্ড হিসেবে দেখা যাচ্ছে, আর এটাকে অ্যাসিডিক কম্পাউন্ড হিসেবে দেখা যাচ্ছে, কারণ সে যেহেতু অ্যাসিডের সাথে বিক্রিয়া করতে পারে তাই সে নিজে বেসিক। যেহেতু সে বেজের সাথে বিক্রিয়া করতে পারে সে অ্যাসিডিক। কেন সে অ্যাসিডের সাথে বিক্রিয়া করতে পারে? কারণ এই লোন পেয়ার এটা থাকার কারণে সে নিজে লুইস বেস হিসেবে কাজ করে
এবং এতে করে পাইরল হাইড্রোক্লোরাইড ফর্ম করে এবং এটা কিন্তু পরবর্তীতে পলিমারাইজেশন রিঅ্যাকশনের মাধ্যমে একটা ব্রাউন রেজিন তৈরি করে, এটা পলিমার ফর্ম করে এবং এটা উইক বেস পিকে হলো 3.4। এখন দেখা যাচ্ছে এটা বেজের সাথেও বিক্রিয়া করতে পারে। বেজের সাথে বিক্রিয়া করার কারণ এর হাইড্রোজেন অ্যাটম, ঠিক আছে, এটা এর মধ্যে স্লাইট পোলারিটি থাকে, যার কারণে এই হাইড্রোক্সিল এসে এটাকে নিয়ে যে পানি ফর্ম করে, পানি তৈরি করে এবং পাইরিল পটাশিয়াম লবণ তৈরি করে। এরপর আমরা একটু খেয়াল করি, যখন ইলেকট্রোফিলিক অ্যারোমেটিক সাবস্টিটিউশন হয় পাইরোলে, তখন এটা 2 পজিশনটাকে বেশি প্রেফার করে কম্পেয়ারিং টু পজিশন 3। তো 2 পজিশনটাকে কেন বেশি প্রেফার করে? কারণ যখন 2 পজিশনে এসে সাবস্টিটিউশনটা হয়, তখন এর ক্যানোনিক্যাল স্ট্রাকচার বেশি পাওয়া যায়। 3টা ক্যানোনিক্যাল বা রেজোনেটিং স্ট্রাকচার পাওয়া যায়, আর আমরা জানি রেজোনেটিং স্ট্রাকচার যত বেশি হবে তার স্টেবিলিটি তত বেশি হবে। তো যখনই এই পজিশনে এসে অ্যাটাকটা হয়, তখন তখন দেখা যায় যে এটা রেজোনেটিং স্ট্রাকচারে দেখা যায় এটা এখানে আসবে এবং এই বন্ধনটা এখানে যাবে। আচ্ছা, সেম ভাবে আবার এরকম হতে পারে, এটা এখানে গেল এবং এতে করে দেখা যাবে যে নতুন করে আরেকটা বন্ড তৈরি হবে, যেমন এটা এখানে নাইট্রোজেন রয়েছে, এই নাইট্রোজেনটা এখানে চলে আসতে পারে, ঠিক আছে, এখানে আরেকটা ইয়ে তৈরি হবে। ওকে, তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে যেহেতু 3টা রেজোনেটিং স্ট্রাকচার রয়েছে, তাই এটা বেশি স্টেবল হবে। আর যদি 3 নাম্বার পজিশনে অ্যাটাকটা হয়, তাহলে কিন্তু একটাই মানে 2টা রেজোনেটিং স্ট্রাকচার পাওয়া যায়। তো এর মাধ্যমে আমরা ব্যাখ্যা করতে পারি যে আসলে 3 পজিশনটা এত বেশি প্রেফারেবল হয় না। তারপর আসা যাক, এই প্রপার্টিতে যখনই আমরা কোনো একটা সিনথেসিস করব যার মাধ্যমে যেখানে পাইরল ইনক্লুডেড থাকবে, সেই মেকানিজমে সেই সিনথেসিসে আমাদের স্ট্রং অ্যাসিডকে অ্যাভয়েড করতে হবে। যখনই স্ট্রং অ্যাসিড ব্যবহার করা হয়, তখন দেখা যায় যে এই যে দ্বিবন্ধন রয়েছে, এই দ্বিবন্ধন একটা প্রোটনকে সে গ্রহণ করে এটা sp3 হাইব্রিডাইজড হয়ে যায়। ঠিক তখনই দেখা যায় যে এই বন্ধনটা চলে আসে এই জায়গাতে এবং নাইট্রোজেনের বন্ধন যায় এই জায়গাতে। ঠিক সেম ভাবে যখনই এখানে একটা পজিটিভ চার্জ চলে আসে, তখন কি হয়? তখন এটা আবারও তার কাছে ব্যাক করে এবং এই কার্বনটা হয়ে যায় পজিটিভ। যখন এই কার্বনটা পজিটিভ হয়, এই পজিটিভ কার্বন আরেকটা পাইরলকে অ্যাটাক করে ওই পাইরলের এই কার্বনের সাথে সে ডিরেক্ট একটা সংযোগ তৈরি করে, এরকম একটা ডিরেক্ট সংযোগ তৈরি করে। সেম ভাবে এই মূলকটাও, এটাও দেখা যাবে পাশের পাইরলকে আবারও যে অ্যাটাক করবে। অ্যাটাক করলে কি হবে? এখানে নতুন করে আরেকটা লিঙ্কেজ তৈরি হবে। এভাবে একটা পলিমার ফর্ম করে, যার বর্ণ হচ্ছে ব্রাউন কালার। এরকম একটা ব্রাউন কালারের পলিমার ফর্ম করে যদি আমরা স্ট্রং অ্যাসিড ব্যবহার করি। সুতরাং এই পাইরল ইনক্লুডেড অর্গানিক সিনথেসিসে স্ট্রং অ্যাসিডকে আমাদের অ্যাভয়েড করতে হয়। এবার একটু দেখে নেই, আমরা পাইরলকে কিন্তু ইয়ে করতে পারি, ইলেকট্রোফিলিক সাবস্টিটিউট ঘটাতে পারি, ঠিক আছে। এবং এই ক্ষেত্রে আমরা ক্লোরিনেশন বিক্রিয়াটা খেয়াল করি। ক্লোরিনেশনে আমরা যদি 1 মোল থায়ানিল ক্লোরাইড নেই, তাহলে একটা জায়গাতে জাস্ট সাবস্টিটিউশনটা হবে। যেমন পাইরল যদি 1 মোল হয় এবং সেই সাথে স্টয়কিওমেট্রিক রেশিওটা যদি সেম হয়, তখন জাস্ট 2 পজিশনে যে সাবস্টিটিউশন ঘটে। আর যদি আমরা 4 মোল, 4 গুণ বেশি রিয়েজেন্ট যদি আমরা নেই, তখন দেখা যায় যে 4টা পজিশনেই ক্লোরিনেশন হয়। এটা আমরা একটু মাথায় রাখবো এবং আমাদের ইল্ড হচ্ছে প্রায় 80%। খুব ভালো একটা রিঅ্যাকশন এটা। এবার আমরা খেয়াল করি ইলেকট্রোফিলিক অ্যারোমেটিক সাবস্টিটিউশন বেশ কিছু সাবস্টিটিউশন বিক্রিয়া এটা শো করে। যেমন প্রথমেই যখন স্ট্রং অ্যাসিড থাকে, তখন H+ এসে সাবস্টিটিউশন ঘটাবে, আসলে সাবস্টিটিউশন না, এক্ষেত্রে সংযোজন বিক্রিয়া ঘটে এবং সেখান থেকে পলিমার ফর্ম করে। দ্বিতীয়ত, এক্ষেত্রে আমরা নাইট্রেশন বিক্রিয়া ঘটাতে পারি। নাইট্রেশনের জন্য কিন্তু আমাদের নাইট্রেটিং এজেন্টের প্রয়োজন পড়ে না। যেমন নরমাল বেনজিনের ক্ষেত্রে আমরা যেরকম নাইট্রেটিং এজেন্ট নিয়ে অনেক বেশি শক্তিশালী অবস্থায় বিক্রিয়া করতাম, তার ক্ষেত্রে কিন্তু এত বেশি শক্তির প্রয়োজন পড়ে না। কম তাপমাত্রাতেই
মাইল্ড নাইট্রেটিং এজেন্ট দিয়েই আমরা বিক্রিয়াটা করে ফেলতে পারি। যেমন অ্যাসিটিক নাইট্রেট, এটা দিয়ে আমরা নাইট্রেশন ঘটিয়ে ফেলতে পারি। কিন্তু বেনজিনের জন্য কিসের প্রয়োজন হয়? সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড দুটো শক্তিশালী অ্যাসিডের প্রয়োজন পড়ে। আচ্ছা, এবং ইথার মাধ্যমে আমরা বিক্রিয়াটা করি। দেন আমরা যখন সালফোনেশন করি, জাস্ট পিরিডিন মাধ্যমে সালফার ট্রাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে উত্তপ্ত করলেই চলে। এবং যখন আমরা ডায়াজোটাইজেশন বিক্রিয়া করি, ডায়াজোনিয়াম লবণ তৈরি করি, অ্যাজো কম্পাউন্ড তৈরি করি, তখন জাস্ট একটা বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডের সাথে মিশ্রিত করে দিলেই পাইরোলযুক্ত ডায়াজোনিয়াম সল্ট বা ডায়াজোনিয়াম যৌগ তৈরি হয়, অ্যাজো যৌগ তৈরি হয়, রঙিন যৌগ তৈরি হয়। ওকে, তো এবার একটু খেয়াল করি স্পেশাল কিছু বিক্রিয়া আছে। যেমন প্রথমটাই আমরা জানি রাইমার ডাইম্যান্ড ফর্মাইলেশন বিক্রিয়া। এই ক্ষেত্রে আমরা ক্লোরোফর্মের সাথে শক্তিশালী ক্ষারের বিক্রিয়ায় ফর্মাইল গ্রুপ অ্যাড করি। ঠিক আছে, এটাকে আমরা বলি রাইমার ডাইম্যান্ড ফর্মাইলেশন বিক্রিয়া। তাছাড়া আমরা গাটারম্যান বিক্রিয়ার মাধ্যমে HCl এবং HCl এর উপস্থিতিতে, এবং এখানে অবশ্যই একটা থাকবে অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড, লুইস অ্যাসিড থাকবে, এর উপস্থিতিতে বিক্রিয়া করে আমরা ফরমাইল পাইরোল তৈরি করতে পারি, অর্থাৎ অ্যালডিহাইড যুক্ত পাইরোল আমরা তৈরি করতে পারি। তাছাড়া আমরা যদি অ্যাসিটিক অ্যানহাইড্রাইডের সাথে বিক্রিয়া দিই, তখন অ্যাসাইলেশন বিক্রিয়া হবে, যাকে আমরা বলি ফিডেলক্রাফট অ্যাসাইলেশন বিক্রিয়া। তাছাড়া রয়েছে ব্রোমিনেশন। একদম 0°C তাপমাত্রাতেই ব্রোমিন খুব ভিগোরাসলি এই বিক্রিয়াটা করে। বিক্রিয়া করে 4টা পজিশনে ব্রোমিনেশন ঘটায়। এবং এখানে আমরা ফর্মালেশন বিক্রিয়ার মেকানিজমটা উল্লেখ করলাম। এই মেকানিজমের জন্য আমি আলাদা আরেকটা ভিডিও তৈরি করব। সেই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এই ক্লোরোফর্ম থেকে তৈরি হয়, অ্যালডিহাইড তৈরি হয়। এই ক্লোরোফর্ম একটা করে হাইড্রোজেনকে সে বের করবে এবং এর মাধ্যমে দেখা যাবে অ্যাটাক হবে। ওকে, তো এটা আমরা ফার্দার আরেকটা রিঅ্যাকশনে আরেকটা লেকচার আমরা দেখাবো। তাছাড়া গাটারম্যান ফর্মাইলেশন, যেখানে আমরা হাইড্রোজেন সায়ানাইডকে ব্যবহার করি, এর মাধ্যমে আমরা কি তৈরি করি? বেনজালডিহাইড তৈরি করি। তাছাড়া অ্যানিলিনের, পাইরোলের অ্যালডিহাইড তৈরি করতে পারবো। এর চেয়ে আরেকটা উন্নত বিক্রিয়া হচ্ছে গাটারম্যান কচ বিক্রিয়া। ঠিক আছে, এর মাধ্যমে আমরা খুব সহজলভ্য কার্বন মনোঅক্সাইড এবং হাইড্রোজেন ক্লোরাইডকে ব্যবহার করি অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে, এবং এই বিক্রিয়াটা খুব ভালোভাবে হয়। এর যে ইল্ড, এর যে শতকরা উৎপাদ, এটা খুব ভালো হয় এবং বিক্রিয়াটা খুব ফাস্ট হয়, তাড়াতাড়ি হয়। ওকে, তো এটার মেকানিজমটা আমরা দেখব কিভাবে বিক্রিয়াটা হয় নেম রিঅ্যাকশনের মধ্যে, এবং এর পরের লেকচারে আমরা ফিউরান নিয়ে ডিসকাস শুরু করব। ফিউরানকে কিভাবে তৈরি করতে হয়, এর রেজোন্যান্স কন্ট্রিবিউটরগুলো, এবং তাছাড়া ফিউরানের রিঅ্যাকশন সমূহ। তাহলে সেই পর্যন্ত সকলকে শুভকামনা রইল। আর আমরা সকলে যেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ফার্মেসি এডুকেশনকে দেশে যেন ওয়েল স্প্রেড করতে পারি, সেই জন্য আপনারা অবদান রাখবেন। সকলের প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ।